হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে সমাজ কিচেন ডায়েরি থেকে আমি সোমা চলে এলাম আবারও। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মধ্যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একদমই বাঙালি স্টাইলে ইটালিয়ান একটা ফিশ ফ্রাই করব, আর এই ফিশটার নাম হচ্ছে ওরাতা। চলুন তাহলে দেখে নিচ্ছি একটু ভিন্নভাবে আমি কিভাবে ফিশ ফ্রাই করি। প্রথমে আমি ফিশটাকে ভালোভাবে কেটে একদম এঁচে নিয়েছি। দেখুন, চাকু দিয়ে ভালোভাবে এঁচে নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ফিশটার ওয়েট হবে 700 গ্রামের মতো। তো লবণটা দিয়ে আমি ফিশটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ফিশের ওয়েটের উপর ডিপেন্ড করে আসলে লবণটাকে দিতে হবে। 1 চা চামচের একটু কম দিয়েছি। লবণটা ভালোভাবে যে কাটা অংশগুলো আছে সেগুলোতে ঢুকিয়ে দিচ্ছি, যাতে লবণটা পারফেক্টলি হয়। মাছটাকে একটা সাইডে রেখে নিচ্ছি। মাছটাকে রেখে দিয়ে আমি এর বাকি মশলাগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ পাপরিকা পাউডার, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আর 1 চা চামচ হলুদের গুঁড়া, আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি এই ফিশ ফ্রাই কোনো জিরা ব্যবহার করছি না। দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটা স্লাইস লেমন। ওর মধ্যে 1 টেবিল চামচের মতো রস হবে। আপনারা 1 টেবিল চামচ রস মেপে দিলেই হবে। মশলাটাকে অল্প একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি, যাতে সবগুলো শুকনো মশলা দিয়েছি সেটা জাস্ট লিকুইড করার জন্য একদমই অল্প পরিমাণে পানি এর মধ্যে দিব। পানি দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, না হলে কিন্তু মশলা একদমই লিকুইড হয়ে যাবে। জাস্ট মশলাটা যেন মাছের গায়ে ভালোভাবে লাগে সেই জন্য একটু পানি ব্যবহার করেছি। দেখুন, মশলাটা ঠিক এরকম হবে। আসলে তো আমরা বাঙালি সবাই এরকমভাবে ফিশ ফ্রাই করি, আমি একটু ভিন্নভাবে করছি আজকে। আর এর মধ্যে কোনো লবণ ব্যবহার করিনি, যেহেতু ফিশের মধ্যে অলরেডি আমি লবণটা দিয়ে দিয়েছি। তো মশলাগুলোকে ভালোভাবে ফিশের মধ্যে লাগিয়ে নিচ্ছি। একদমই কাটা জায়গাগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলো দিয়ে নিচ্ছি, যাতে কোনো জায়গায় কোনো মশলার কমতি না থাকে। সুন্দর না ইটালিয়ান এই ফিশগুলো? ওরা আসলে একদমই কিছু দেয় না, একটু গোলমরিচের গুঁড়া, লবণ আর অলিভ অয়েল দিয়ে ওভেনে দিয়ে এটাকে খায় বা পুড়িয়ে খায় এরকম। তো এই তো যে মশলাটা ছিল, এই মশলার মধ্যে বাকি যে মশলাটা আছে এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর অল্প অল্প করে পানি মিক্স করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একদমই অল্প পরিমাণে দিতে হবে। ব্যাটারের যে থিকনেসটা সেটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। আমি খুবই অল্প পরিমাণ পানি মিক্স করেছি। ব্যাটারের থিকনেসটা যতটুকু পানি মিক্স করেছি ঠিক আসলে এরকমই হবে, এর থেকে ঘনও হবে না বা পাতলাও হবে না। তো ব্যাটারটাও রেডি হয়ে গিয়েছে। দেখুন, থিকনেসটা এক্স্যাক্টলি ঠিক এরকম হবে। তো এখন মাছটা নিয়ে নিচ্ছি। মাছের মধ্যে ব্যাটারটাকে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। একদম মশলার মতো, মশলা যেভাবে মাখিয়ে মাখিয়ে নিয়েছি ব্যাটারটা ঠিক সেমভাবে মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। ব্যাটারটা যদি বেশি ঘন হয় সেক্ষেত্রে কিন্তু মাছের ভেতরে ভালোভাবে যাবে না, আর ভাজার সময় মোটা একটা প্রলেপ পড়ে যাবে, ভেতরে তেল ঢুকবে না, ভেতরের যে মশলাগুলো সেটা ভাজাও হবে না, তখন মাছের একটা গন্ধ থেকে যাবে। আর এই মাছে যে আমি লেবুটা ব্যবহার করেছি এটা কিন্তু মাছের গন্ধটাকে দূর করার জন্য আর এক্সট্রা একটা ফ্লেভার আনার জন্য। তো মাছটা রেডি হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর আমি মাছটাকে ভাজবো। বাকি যে ব্যাটারটুকু ছিল সেটাও দিয়ে দিচ্ছি, তাতে ফিশটা একদম একটা ক্রিস্পি ভাব আসবে ওপরের সাইডটাতে। তো এর মধ্যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি। এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। একদমই ডুবো তেলে ভাজবো না, পরিমাণ অনুযায়ী মিডিয়াম তেলে ভাজবো আর কি, যে মাছটা মোটামুটিভাবে ডুবে ওর মধ্যে। একদমই ডুবো তেলে ভাজলে মাছটা তেল তেলে হয়ে যাবে, এই জন্য কম দিয়েছি। আর তেলটা যখন একদমই গরম হয়ে আসবে তখন আমি মাছটাকে দিয়ে দিয়েছি। তো এই তো একটা পাশ যখন ভাজা হয়ে যাবে খুবই সাবধানতার সাথে মাছটাকে আরেকটা পাশ ঘুরিয়ে দিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, উপরের পাশটা তো একদম রেড রেড আর ক্রিস্পি হয়েছে। পাপরিকা ব্যবহার করেছি এই জন্যই।
টেস্টও আনবে, প্লাস হচ্ছে লালচে লালচে একটা কালার থাকবে। আর মাছের যে পেটের সাইডটা এভাবে আমি তেলটাকে ভেতরে দিয়ে দিচ্ছি, যাতে ভেতরেও কোনো মশলা কাঁচা কাঁচা কোনো ফ্লেভার না থাকে। তো এই তো ফিশটা ফ্রাই হয়ে গিয়েছে। 10 থেকে 15 মিনিটের মতো ফিশটাকে ভাজতে হবে, কারণ যেহেতু এটা আস্ত ফিশ ভাজার জন্য 10-15 মিনিট সময় নিতে হয়, নাহলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। রেডি হয়ে গেল আমার ক্রিস্পি মজাদার ফিশ ফ্রাই। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।